আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 863তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি মিস করলেন তো অনেক বড় কিছু মিস করলেন, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আসল চোর বের হয়ে যাবে। সাগর তার মায়ের কাছ থেকে মন্ত্র নিয়ে বৃদ্ধাশ্রমের যতগুলো লোক রয়েছে প্রথমে সবাইকে সেই চাল পড়া খাওয়াবে এবং পরবর্তীতে দিলারা বেগমকে চাল পড়া খাওয়াবে এবং পরবর্তীতে দিলারা বেগমের যে বোন রয়েছে অর্থাৎ ছোট বোন ছেতু তাকেও চাল পড়া খাওয়াবে। কিন্তু প্রথম দিকে ছেতু কিছুতেই রাজি হবে না। ছেতু বলবে এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো হচ্ছে ভুয়া, আমি এগুলো মানি না, এগুলোর কোনো প্রয়োজন নাই। কিন্তু এক পর্যায়ে দিলারা বেগম যখন রিকোয়েস্ট করবে তখন ছেতু চাল পড়া খাবে এবং সবাই যখন চাল পড়া খাবে তখন এক পর্যায়ে দেখা যাবে ছেতুর মুখ থেকে রক্ত বের হচ্ছে, অর্থাৎ ছেতুর দাঁত থেকে রক্ত বের হচ্ছে। আর এটি দেখে সবাই পুরা আশ্চর্য হয়ে যাবে। আর এটি দেখে সাগর বলবে তার মানে আপনি নিজের লোক হয়ে আপনি টাকা চুরি করেছেন। আর এই কথা শুনে সেতু বলবে না, বিশ্বাস কর বোন, আমি টাকা চুরি করিনি আপা, তুই আমাকে বিশ্বাস কর। আর এই কথা শুনে দিলার বেগম বলবে আমি কি করব বল, তোর মুখ থেকে রক্ত বের হচ্ছে, তার মানে তো তুই টাকা চুরি করেছিস। এই বলে দিলার বেগমকে দেখা যাবে অনেক কান্নাকাটি করতে। আর অন্যদিকে কোর্টের রায় শেষ হবার পর রুনা ম্যাম মণিকে দেখে বলবে দাঁড়া, তোর সাথে কথা আছে। এবং মণি যখন দাঁড়াবে তখন রুনা ম্যাম বলবে এতদিন আমি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলাম, তুই আমার বাড়িতে খেয়ে দে বড় হয়েছিস, আর এখন তুই আমার বিরুদ্ধে কথা বলছিস। বাহ মণি, তোর কাছ থেকে আমি অনেক ভালো একটা জিনিস দেখতে পেলাম। কিন্তু এইসব কথা শুনে মণি কোনো কথা বলবে না। তখন চেয়ারম্যান স্যার বলবে খবরদার রুনা, মুখ সামলে কথা বলুন, এটা হচ্ছে আদালত আর মণি হচ্ছে আমার সাক্ষী, সুতরাং আপনি আদালতে বসে মণিকে বকাঝকা করতেই পারেন না। আর এই কথা শুনে রুনা ম্যাম হাসতে থাকবে। রুনা ম্যাম বলবে চেয়ারম্যান সাহেব, আপনি জানেনই না যে এই মণি কে, এই মণির উৎস কোথা থেকে শুরু হয়েছে। এই মণি আমার বাড়ি থেকে খেয়ে দিয়ে বড় হয়েছে, আর এজন্যই আপনি মণিকে পেয়েছেন, সুতরাং ওকে আমি কথা শোনাবো না তো আপনি ওকে কথা শোনাবেন। এটি বলে ওখান থেকে চলে যাবে রুনা ম্যাম। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।